December 2024 আমি ঘুম থেকে উঠে ব্যালকনিতে চলে গেছিলাম জাস্ট ভিউটা এনজয় করার জন্য। পাহাড়ের ভিউ দেখতে কার না ভালো লাগে, ঘুম থেকে উঠে এরকম একটা সুন্দর দৃশ্য, আহা কি যে ভালো লাগছিল। তারপরে রেডি হয়ে আমরা বেরিয়ে যাই ট্রাভেলসের বাসে করে, আমরা সবাই মিলে যারা যারা এসেছিলাম একসাথে। আর আমরা ফার্স্ট যেই সাইড সেন্টারতে যাই সেটার নাম ছিল এলিফ্যান্ট ফলস। আর হাফ অফ দ্য প্লেস শিলংয়ে তোমরা ভালো চা পাবে না, তো ওখানে যেরকম একটু চা পেয়েছিলাম খেয়ে নিয়েছিলাম। আর ওখানে ছোটো ছোটো স্টল আছে যেখান থেকে তোমরা শপিং করতে পারবে। তারপর আমরা নামি নিচের দিকে গিয়ে এলিফ্যান্ট ফলটা দেখি। এলিফ্যান্ট ফলটা আরও ক্লিয়ারলি দেখার জন্য আরও নিচে নামতে হতো, তো আমরা গেছিলাম কিছুটা, পুরোটা নামিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো ওখানে। আর জ্যাকেট ফ্যাকেটগুলো না ভিজে যাচ্ছিলো। এটা দেখে আমরা বেরিয়ে চলে আসি, একটা জায়গায় ব্রেকফাস্ট করতে যাই। ব্রেকফাস্টে খেয়েছিলাম ছোলে ভটোরে। আর তারপরে কোথায় গেলাম কিনা করলাম এটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে, কারণ কি পুরো দিনটা অনেকটা বড় ছিল, সেটা 60 সেকেন্ডে কভার করা যাবে না। সো স্টে টিউনড উইথ মি।